আমরা তোমার বাড়ি কেন? এই বাড়ি কেন? রনকেলিক। তোমার বাড়ি তো, তোমার নাম কি তা? আমার নাম হ্যাঁ? মাওলানা ফারুক আহমদ। তোমার বাড়ি কই? জি? বাড়ি কেন? বাড়ি তুমি এতিমগঞ্জ। তোমার বাড়ি কই? হ্যাঁ, এতিমগঞ্জ। কোন স্কুলে পড়ো? আতারি। ওর কোন আছে জানি জানি। এ তোমার নাম কি তা? মুখ খোলো, পর্দা খোলো। তোমার নাম কি তা? পর্দা খোলো। এই খুলতে বলছি না? তোমার নাম কি? তোমার নাম কি তা? বাড়ি কই? হ্যাঁ, বাদেশ্বর। তোমার নাম? বাড়ি কই? এখানে কি করো? এখানে কি জন্য আসছো? তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, ইন্টার সেকেন্ডারি। আর তুমি? হ্যাঁ, কোন স্কুলে? নাসিরুদ্দিন স্কুলে 10-এ পড়ো। এই লোকটা কই গেছে? কই এখানে লোকটা গেছে? কই একলাই? তোমার বাড়ি কই? হ্যাঁ, তুমি কারোর জন্য অপেক্ষা করতেছো? এই তোমার নাম কি? রাফি। হ্যাঁ, রাফি। বাপের নাম কি? কামাল। বাড়ি কই? গোলাপ। গোলাপগঞ্জ কোনা না? বইটি। তোমার বাড়ি, তোমার নাম কি? হ্যাঁ, বাড়ি কই? কোন ক্লাসে পড়ো? স্টার পার্কে। আর তুমি? ইন্টার সেকেন্ডারি। সব ব্যবস্থা করতেছি। এই তোমার নাম কি? মুকুল। হ্যাঁ, নাইম। হ্যাঁ, নাইম। বাড়ি কই? উত্তরবাজার। উত্তর বাজার। তোমার বাড়ি কই? মুখ খুলো, মুখ খুলো বাবা, মুখ খুলো, মুখ খুলো। তোমার বাড়ি কই? হ্যাঁ, এখানে কি করো? তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, ইন্টারও। তুমি কোন ক্লাসে? সেকেন্ডারে। তো এখানে আসছো কেন? এখন কি 10টার সময়? এটা কি স্কুল? এটা কি স্কুল? এটা কি স্কুল নেই? আমি যেটা বলছি এটা তো, এটা কি বাইরে হলে তো ফর্দা ফর্দা দিয়া করছে কেন? আমরা অনুবাদ আছে আইসক্রিম খাই। আইসক্রিম খাইছো? এটা বোঝেন।